দেখেন একেবারে ফেনা হয়ে যাচ্ছে কিন্তু দেখেন এই ফেনাযুক্ত কফির জন্য কিন্তু সবাই পাগল নাকি। খরচ করছিলাম কয় টাকা? আচ্ছা 50 টাকা। 50 টাকা। এই যে 30 টাকা করে সেল করলে কয় টাকা? 30 টাকা করে সেল করলে তো 90 টাকা হইলো। 40 টাকা লাভ হইছে। হইছে তো। এখানে আরো কয় কাপ আছে? এই যে কালারটা কি সুন্দর চলে আসছে। এই যে রং চা কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে পানি গরম হয়েছে। এখন হবে কাঁচা পাতি চা। এই যে কাঁচা পাতি চাটা তৈরি হয়ে গেল। আচ্ছা তো এখন আমার কি করতে হবে? এটা কি একটু ছেঁকে দিতে হবে। আচ্ছা চাইলে ছেঁকে দিতে পারবে। হ্যাঁ চাইলে ছেঁকে দিতে হবে, আবার অনেকে ছেঁকা ছাড়াও খায়। এই যে দুধ চা হয়ে গেল। এখন আমি যেটার মধ্যে একটু ঢেলে দিই, দেখেন জাস্ট চায়ের কালারটা দেখেন। আচ্ছা এটা কারেন্ট চলে গেলে আপনি মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর এটার মধ্যে অটো শাটডাউন সিস্টেম আছে। আরে ইমন ভাই, আপনি নাকি বলতেছেন মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায় 1000 টাকা ইনভেস্ট করে? ভাই মাত্র 1000 টাকা ইনভেস্ট করে লাখ টাকার বুদ্ধি দেখাবো ভাই আজকে। তাই নাকি? কিভাবে সম্ভব? এই যে এই মেশিনে। এটা কি মেশিন? এটা হচ্ছে এক্সপ্রেসো মেশিন। এক্সপ্রেসো মেশিন মানে কফি মেকার? কফি মেকার। আচ্ছা শুধু কফি বানায় এত টাকা ইনকাম করা যাবে? এখানে আঙ্গুল কয়টা ভাই? 10টা। 10টার নাম বলবো? আপনি কাঁচা পাতি চা করেন, রং চা করেন, দুধ চা করেন, কফি করেন, ক্যাপাচিনো করেন, বাদাম চা, তেঁতুল চা, মালটা চা, পনির চা। আচ্ছা আর কি বলবো, যদি আপনি পারেন 7 রঙের চাটা পসিবল আছে। আচ্ছা তাহলে এই যে একটা কফি ধরেন বিক্রি করলাম 30-40 টাকা বা 50 টাকা, লাভ হবে কত? 5 টাকা। আমি আপনাকে আগে লাভের আইটা দেখাই, আচ্ছা তারপর কথা বলি। আচ্ছা তাহলে আগে কাজে চলে যাই। আচ্ছা একটু কাজ করে দেখাই। হ্যাঁ কাজে চলে যাই। প্রথমে হচ্ছে আমি আপনাকে রং চা দিয়ে করে দেখাই। আচ্ছা রং চা। এখানে হচ্ছে নরমাল পানি দেওয়া। আচ্ছা এই যে পানিটা আমি ঢেলে দিলাম। ওকে পানিটা নিয়ে দিলাম। এখন হচ্ছে এটার কাজ। আচ্ছা এটার কাজ কি? এটার কাজটা কি ভাই? এটার কাজ হচ্ছে সিস্টেম করা। আচ্ছা এটা গরম করবে, পানিটাকে গরম করবে। আচ্ছা জাস্ট এই যে আপনারা কিন্তু আপ ডাউন করবেন, তাহলে কিন্তু আপনাদের পানিটা গরম হয়ে যাবে। দেখেন ভিতরে এটা পানিটা গরম হয়ে গেছে। এটার পানি হচ্ছে ভিতরে 20 লিটার। 20 লিটার। 20 লিটার পানি। 20 লিটার পানি দিয়ে মেশিনটা চালু করতে হয়। তারপর যে পানিটা দিবেন এটা হচ্ছে গরম হবে। আমরা একটু জানিয়ে দিব পরে। এই যে হ্যাঁ আমি এটার মধ্যে পানিটা দিয়ে দিলাম। আচ্ছা পানি কিন্তু গরম নাকি গরম ঠান্ডা? হলে এই যে ভাই টিপেকের কালার আসবে না। আচ্ছা এই যে আমি টিপেক দিয়ে দিলাম, এই যে দেখেন। আচ্ছা এই যে কালারটা কি সুন্দর চলে আসছে। এই যে রং চা কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে পানি গরম হয়েছে। গরম একদম না হলে কিন্তু 100% গরম, এইজন্য পানির কালারটা ছেড়ে দিয়েছে টিপেকের, না হলে কিন্তু ছাড়তো না। রাইট। এটা হচ্ছে আমার রং চা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন এই চাটা দিয়ে আমি আপনাকে কাঁচা পাতি চা তৈরি করে দেখাবো। আচ্ছা আমি যেহেতু বলছি এটার মধ্যে 10টা আইটেম করতে পারবেন, আচ্ছা করে তো দেখাতেই হবে অবশ্যই। তো এখন কি করব, এটার মধ্যে কাঁচা পাতি দিয়ে দিব। ওকে এই যে আমি কাঁচা পাতি দিয়ে দিলাম। দেখেন অনেকে কাঁচা পাতি চা খায়, সেক্ষেত্রে কাঁচা পাতির চাও কিন্তু আপনারা বানিয়ে দিতে পারবেন। এই যে দেখেন এখন হবে কাঁচা পাতি চা। রাশেদ ভাই এই যে কাঁচা পাতি চাটা তৈরি হয়ে গেল। আচ্ছা এখন আমার কি করতে হবে? এটা কি একটু ছেঁকে দিতে হবে। আচ্ছা চাইলে ছেঁকে দিতে পারবে। হ্যাঁ চাইলে ছেঁকে দিতে হবে, আবার অনেকে ছেঁকা ছাড়াও খায়। এই যে দেখেন জাস্ট চায়ের কালারটা একটু দেখেন। তৈরি হয়ে গেল। এটা হচ্ছে রং চা প্লাস কাঁচা পাতি চা, দুইটা আইটেম আমি করে দেখাই দিলাম আপনাকে। করে দেখিয়েছেন। এখন এটা দিয়ে কি করব বলেন? এটাতে এই যে দুধ চা হবে। দুধ চা করে দেখাই দিই। আচ্ছা দুধ চাও হবে। ভাই আপনি চাইলে কনডেন্স মিল্কও ইউজ করতে পারবেন, চাইলে যে পাউডার দুধ এটা ইউজ করতে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করে ভাই কতটুকু পরিমাণ দেবো। আমি যদি 1 কাপ করি 1 কাপের পরিমাণ, যদি 5 কাপ করি 5 কাপের পরিমাণ। আচ্ছা এতটুকু ডিফারেন্স। এই যে দিয়ে দিলাম বিসমিল্লাহ। ওকে আর একটু দুধ দিয়ে দিই। আচ্ছা এবারে হিসাবটা একটু বলে দেন ভাই। এই যে দুধ চা এটা বলবো শেষে ভাই। আচ্ছা হিসাব থাকবে আজকে একদম ভালো লাগে। দেখেন ভাই এই হয়ে গেল দুধ চা। দুধ চা হয়ে গেল। এখন আমি যেটার মধ্যে একটু ঢেলে দিই, দেখেন জাস্ট চায়ের কালারটা দেখেন। আচ্ছা দেখেন আবার ফেনাও আছে তো ভাই। ফেনা তো থাকবে, এটার কাজই তো ফেনা করা। আচ্ছা জাস্ট এই যে চায়ের কালারটা দেখেন। ওকে দেখছেন ভাই? আচ্ছা কালারটা কি সুন্দর দেখেন। এরকম দুধ চা দিলে কে এই যে দুধ চা হয়ে গেল। রাশেদ ভাই দুধ চাটা দেখছেন? এরকম দুধ চায়ের যদি কালার হয় ভাই, কে না খাবে ভাই? যে চা পছন্দ না করে তারও মন চাইবে যে চা খাওয়ার জন্য। আমিও খাবো। ঠিক আছে তো আমি এই যে চাটা এটার মধ্যে ঢেলে দিই। আচ্ছা এখন কি করব বলেন ভাই? কফি করব। তো আমি কফিটা করার জন্য এটা ফেলে দিই। একদম ফেনা হবে ভাই। আর আপনি যে আয়ের কথাটা বলছিলেন যে কয় টাকা লাভ করা যাবে, আমি আপনাকে একটু লাভটা করে দেখাই দিই। আচ্ছা আচ্ছা এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখেন জগটা ভরেই পানি দিয়ে দিলাম। ওকে পানি তো আল্লাহর দান, এটা বেশি দিলে তো আর অসুবিধা নাই। আছে এই যে এতটুকু দিয়ে দিলাম। আচ্ছা এখন কি করব বলেন? এটার মধ্যে প্রথম হচ্ছে পানিটা একটু গরম করে নিব। আচ্ছা গরম করব। হ্যাঁ একটু গরম করে নিব। না আগে দুধটা দিয়ে দেন। একটু গরম করে নিলাম। এখন হচ্ছে কফি। আচ্ছা এই কফিটা আমি এটার মধ্যে ঢেলে নিই। ওকে কয় টাকার কফি দিলাম? আপনি ধরেন না 20 টাকার। 20 টাকার কফি দিলাম। আচ্ছা ধর তো শুনতে অনেক বেশি না, ধরি না, বেশি ধরি দেখি। আচ্ছা এই যে 20 টাকার কফি দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে ওকে। এই যে দুধ দিয়ে দিলাম। কয় টাকার? কয় টাকা আপনি বলেন? এখানে আমি সব দিলে তো কমই দেবো না। এখানে লাভটা আমি রাখাই নিব। 25 টাকার দুধ। 25 টাকার দুধ। আচ্ছা 25 টাকার দুধ পানি আল্লাহ দেন। আর 20 টাকার কফি কয় টাকা হইলো? 45 টাকা। 45 টাকা হইছে। 5 টাকার কারেন্ট বিল। 5 টাকার কারেন্ট বিল দিলে 50 টাকা খরচ হয়ে গেল ভাই।
একেবারে ফেনা হয়ে যাচ্ছে কিন্তু দেখেন। এই ফেনাযুক্ত কফির জন্য কিন্তু সবাই পাগল নাকি? আর ফেনা ছাড়া কিন্তু কফি খাইতে চায় না ভাই। ভাই খরচ করছিলাম কয় টাকা? আচ্ছা 50 টাকা। 50 টাকা, এই যে এক কাপ 30 টাকা। তো বেশি দিয়ে দিতেছেন নাকি? বেশি দেবো ভাই। আচ্ছা বেশি বেশি করতেছি না, এই যে 2 কাপ। এইটাতে যদি ব্যবসা করেন তাহলে মানুষকে বেশি ছাড়া কম দেওয়া যাবে? কম দেওয়া যাবে না। আচ্ছা এই দিয়ে দিলাম 3 কাপ। ওকে 3 কাপ। 30 টাকা করে সেল করলে কয় টাকা? 30 টাকা করে সেল করলে তো 90 টাকা হইলো। 40 টাকা লাভ হইছে। হইছে তো। এখানে আরো কয় কাপ আছে? এখানে তো আরো মিনিমাম 10 কাপ আছে। মিনিমাম 10 কাপ আছে। 10 কাপ কি একটু বাড়ায় দেখাই দিব? না থাক। এই যে দেখেন আমি তো আপনাকে বাড়ায় দেখাই দিই। আবার বাড়ানো যাবে নাকি? এই যে ভাই, ওরে ভাই, যত স্টিম করবেন তত বাড়বে, যত ফোম তত মজা, যত ঝাঁকি তত নেকি। আচ্ছা এই হলো আমার 4টা আইটেম কমপ্লিট। এখন আপনি চাইলে এর মধ্যে ক্যাপাচিনো করতে পারবেন। আচ্ছা ক্যাপাচিনো ছাড়া আপনি মাল্টা চা করতে পারবেন। মাল্টা চা করা যাবে। মাল্টা ছাড়া আপনি তেঁতুল চা করতে পারবেন। তেঁতুল চা করতে পারবেন। তেঁতুল চা বাদে আপনি পনির চা করতে পারবেন। ওয়াও, মানে পনির চা বাদে আপনি বাদাম চা করতে পারবেন। আচ্ছা, তো আমরা তো হিসাবটা জেনে গেলাম। হিসাবটা জেনে গেলাম। আচ্ছা, আপনি যদি ধরেন 10 জন বা 5 জন কাস্টমার আসছে, 5 জন কাস্টমার আসলে আপনার যতটুকু কফি খরচ হবে একজনের জন্য কিন্তু ততটুকু খরচ হবে। পরিমাণটা কিন্তু একই, জাস্ট পানির মানটা বেশি হয়ে যাবে। ঠিক আছে, আপনি যদি 20 টাকা খরচ করেন আপনি 200 টাকা আয় করতে পারবেন শিওর। আপনি 20 টাকা খরচ বাদ দিয়ে 180 টাকা আপনার লাভ থেকে যাবে। 50 টাকা খরচ করবেন, এট লিস্ট 300 টাকা আপনারা প্রফিট করতে পারবেন। এটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি বলছি 10টা আইটেম আপনি করতে পারবেন। আচ্ছা, এখন এটা ইউজ করব কিভাবে ভাই? এটা ইউজ করবেন কিভাবে? প্রথম হচ্ছে এটার মধ্যে পানি দিতে হবে। এখান দিয়ে নিয়মগুলি লেখা আছে, তারপর আমরা এখানে বাংলায় লেখা আছে। এছাড়া হচ্ছে এখানে আপনি পানি দিবেন 20 লিটার। এখান দিয়ে 20 লিটার পানি দিবেন, দেওয়ার পর এখান দিয়ে পানি দিবেন 20 লিটার। 20 লিটার পানি দিয়ে আপনি লক করে দিবেন। লক করে দেওয়ার পর হচ্ছে আপনি লাইন দিবেন। লাইন দিলে যেখানে আপনার পানির মাত্রাটা কিন্তু ফুল আছে দেখাবে। আচ্ছা, লাইট জ্বলবে। তো লাইট জ্বলবে। লাইট জ্বলার পরে যে টেম্পারেচার দিকে খেয়াল করবেন ভাইয়া। টেম্পারেচারটা 0 থেকে যখন 2 এ আসবে, আচ্ছা 2 এ আসার পর আপনি প্রথম যে গ্যাসটা আছে এটা ছেড়ে দিবেন। আচ্ছা, পুরোটা ছেড়ে কি হবে? একদম ছেড়ে দিবেন, এটা 0 তে চলে আসবে। আবার 0 তে চলে আসবে। 0 তে চলে আসবে, কারণ প্রথম গ্যাসের কফিটা একটু নরমাল হয়। আপনি দ্বিতীয় যে গ্যাসটা জমবে এটা খুবই সুন্দর হবে। আচ্ছা, তো প্রথম গ্যাসটা ছেড়ে দিবেন, 0 তে চলে আসবে। পরবর্তীতে আরেকবার যখন এটা 2 এ আসবে আপনি কাজ করা শুরু করবেন। আচ্ছা, 0 থেকে আবার অটোমেটিক আবার 2 এ চলে যাবে। তখন অনেকই কম সময় লাগবে। আচ্ছা আচ্ছা, তখন আবার নতুন করে আপনি কাজ করা শুরু করে দিবেন এটার মধ্যে। আচ্ছা, মনে করেন সারা দিন আমি ইউজ করলাম এটা। সারা দিন ইউজ করলেন, কত টাকা বিদ্যুৎ বিল আসবে? এটা সারা দিন যদি 12 ঘন্টা করে ইউজ করেন, মাসে 30 দিন আসে। ঠিক আছে, 30 দিন রেগুলার যদি 12 ঘন্টা করে ইউজ করেন, সর্বোচ্চ গেলে 1000 থেকে 1200 টাকা বিদ্যুৎ বিল। 12 ঘন্টা কেন ভাই? চায়ের দোকান তো এট লিস্ট 16-17 ঘন্টা চলে। আপনি 24 ঘন্টা ইউজ করেন ভাই। আপনি যতটুকু ইউজ করবেন ততটুকু এটার বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, এছাড়া এটার মধ্যে কিন্তু শাটডাউন সিস্টেম আছে। তো এইটা যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিভাবে চলবে ভাই? এটা কারেন্ট চলে গেলে আপনি মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এটার মধ্যে অটো শাটডাউন সিস্টেম আছে। 4 ঘন্টা ব্যাকআপ? 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। শাটডাউন সিস্টেমটা বলতে কি, আপনার টেম্পারেচারটা যখন হাই লেভেলে চলে যাবে, আচ্ছা আপনার এটার কিন্তু কারেন্টটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখন কিন্তু মেশিনটা অফ আছে। এখন মেশিনটা অফ আছে। আচ্ছা, যেহেতু প্রেসার এটার বিদ্যুৎ বিলটা উঠতেছে না। আচ্ছা, এটা অটো শাটডাউন হয়ে গেছে। আচ্ছা, আবার যখন 2-3 ঘন্টা বিদ্যুৎ বিল লাগবে না। আবার যখন এটা প্রেসারটা প্রয়োজন হবে এটা অটোমেটিক রান করবে। আচ্ছা আচ্ছা, অটোমেটিক রান করবে। তো এই যে এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আমি বলে দেব। আমাদের কাছে মডেল আছে 4টা ভাই। 4টা মডেল। আপনি অনেক জায়গায় যাবেন দেখবেন কফি মেশিন বিক্রি করতেছে, কিন্তু মডেল এতগুলো দেখাতে পারবে না। আসলে আমরাই নিউ আজমির এন্টারপ্রাইজ এতগুলো মডেল রাখি এবং ভেরিয়েন্ট আছে, কোয়ালিটি আছে এক একটা জিনিসের। এখানে দেখেন প্রথমত এক্সপ্রেসো কফি মেকার। শুধু এক্সপ্রেসো? শুধু এক্সপ্রেসো কফি মেকার। একটা আছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কালার করা, এসএসএর কালার। আচ্ছা, আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কার্বন করা। আচ্ছা, কার্বন করা। আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স। আচ্ছা, যেটা হচ্ছে সবচেয়ে হেভি, এসএস এর মধ্যে 20 লিটার হবে। ঠিক আছে, আমরা একদম প্রথমটা থেকে শুরু করি। আচ্ছা, এক্সপ্রেসো কফি মেকার, এটা হচ্ছে 16 লিটার। 16 লিটার। আর এখানে যে তিনটা দেখতেছেন এগুলো হচ্ছে 20 লিটার করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 বছরের শুধু সার্ভিস ওয়ারেন্টি আছে। 5 বছরের সার্ভিস শুধু ওয়ারেন্টি। ওকে, এটার প্রাইস দিতেছি আমরা মাত্র 16500 টাকা। 16500 টাকা। তাছাড়া এই যে কালারিং যেটা আছে, ওকে, কালারিংটা হচ্ছে আমাদের 1 বছরের কয়েল গ্যারান্টি। এটা দিতেছি আমরা 20500 টাকায়। 20500। আর যেটা কার্বন করা, আচ্ছা কার্বনটা দিচ্ছি আমরা 23500 টাকায়। 23500। এই দুটো আপনি ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম পাবেন। সেম থাকবে। 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা। ওকে, এটা টোটালি এসএস এর হবে। এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনি 3 বছরের কয়েলের। 3 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আর 7 বছরের ফ্রি সার্ভিস। 7 বছরের ফ্রি সার্ভিস। 7 বছরের ফ্রি সার্ভিস মানে হচ্ছে আপনার টোটালি 10 বছরের নিশ্চয়তা। এই প্রেসারটা কিসের? এই প্রেসারটা হচ্ছে মেড ইন কোরিয়া। মেড ইন কোরিয়া। এই সেফটি এটা সম্পূর্ণ ইতালি। এবং কয়েল যেটা এটাও 100% ইতালি। 100% এখন আপনি জিজ্ঞেস করতে পারেন বা আপনার মধ্যে প্রশ্ন হতে পারে চারটা দাম ডিফারেন্সটা কেন? জিনিস তো একই। রাইট ভাই, আমরা গেঞ্জি বাজারে 100 টাকাতেও কিনে পড়ি, 1000 টাকাতেও কিনে পড়ি। কোনটা কতদিন যাবে, টেকসই হবে এটা কিন্তু খুব ভালো বুঝি। আর কাপড়ের কোয়ালিটিটা কিরকম চেঞ্জ হবে দামের ডিফারেন্সে, এটা আপনি মেশিং এর ক্ষেত্রেও বুঝবেন। রাইট, এসএস এর কোয়ালিটি ধরেন আপনি কেজি 2000 টাকা কেজিও আছে, 500 টাকা কেজিও আছে, 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি আছে। এটা উদাহরণ। আপনি এই যে এই মেশিনটা, এটা হচ্ছে 16 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি, আর এগুলো হচ্ছে 20 লিটার। এগুলো আপনি এসএস এর চেঞ্জ পাবেন। আপনার ভিতরে যে ফর্ম গুলো থাকে, ফর্মের চেঞ্জ থাকে। কয়েল 2500 টাকাও আছে, 4000 টাকাও আছে। দুইটা দুই রকম।
কোয়ালিটি যেমন ডিফারেন্স, দামটাও কিন্তু ডিফারেন্স। এই ক্ষেত্রে এগুলোর দামটা একটু 19-20। ওকে, তো এইগুলা যারা দোকানে আসতে পারবে না, অনলাইনে তো নেওয়া যাবে নাকি? সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। আপনি যদি ঢাকার বাইরে নিতে চান কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কুরিয়ারে পাঠিয়ে দিব। আর আপনাদেরকে আমি বলবো আপনারা শোরুম ভিজিট করেন, আপনারা এই প্রোডাক্টটা যাচাই বাছাই করে নিতে পারবেন, কম্পেয়ার করে নিতে পারবেন। আপনার মনে টেনশন থাকবে না যে চারোটা কি সেম প্রোডাক্ট কিনা। কিভাবে আসবো ভাই? আপনি ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর দোকান, নিউ আজমির এন্টারপ্রাইজ। আপনি ওয়েট দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, এসএস এর মান দেখবেন, দেখলেই তো বুঝবেন। আমার মুখের কথা আপনার বিশ্বাস করতে হবে না, আপনি সরাসরি এসে দেখে নেন। আপনি বাইরে থেকে একটা মেশিন কিনে প্রতারিত হয়ে কোনো লাভ নেই ভাই। একটা জিনিস কিনবেন অন্তত 20 বছর ব্যবহার করবেন, 20 বছর। ওকে, তো ইমন ভাই যেটা বলছিল যে আপনারা অবশ্যই এসে দেখে শুনে নেবেন। অবশ্যই আমিও বলবো আপনারা শোরুম ভিজিট করে আপনারা কিন্তু দেখে শুনে নেবেন। এখানে যেটা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স আছে, এটার দামটা হচ্ছে আমাদের 26,500 টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু 32,500। এটা জাস্ট আজকে ভিডিও দিচ্ছি, একটা অফার দিয়ে দিলাম, 26,500 টাকা থাকবে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা যেটা হচ্ছে সবচেয়ে হেভি হবে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে। এবং আমি কিন্তু আপনাকে বলে দিছিলাম ভাই, আমি আরেকবার বলতেছি, আপনি কিন্তু টোটাল 10টা আইটেম করতে পারবেন। শুধু 10টা না, আপনি আরো যত ধরনের আইটেম করেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো সব ধরনের জিনিস কিন্তু আপনারা করতে পারবেন, শুধু কফি না, চাইলে আপনারা 8 থেকে 10টা আইটেম করতে পারবেন, করে কিন্তু আপনারা লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। জি।